বাইরে কাঁঠালে এটা মাথা পর্যন্ত। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ভিডিওর আরো একটি এপিসোডে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স বাইরে কাঁঠালে তাইলে দেখতে এসেছি। মাথা লাল হয়ে গেছে আর কষ্ট কষ্ট জারের লাগে বড় মাথা ভিডিও বাড়িতে উঠছে। হ্যাঁ বাহ, দাপুট বানিয়ে গেলেছে দেখছো। এটা কি শোয় নাকি বাইরে ব্যাং ভাই ব্যাঙও আছে। ওটা কি আমার একটা দিন মতো হ্যাঁ ওরে বেটা গিট দিছিলি গিটটা টাইট হয়ে রয়েছে সেই। ভিউয়ার্স এই সিটি মাছ হইবে। সারপ্রাইজ দেখ চিংড়ি মাছ দিলে দেখ আর কি পারাই নিবে। ময়লা শেষ নেই। এই খেলতে ময়লা নামছে আর কি, ওই যে লাল পানি নামছে না, এই লেগে এরকম লাল হয়ে গেছে। দুইটা খেলের আর কি, কাল তিনটে খেলের মাঝখানে তো বুঝছেন বাইলে কি দেখ পানি পচা পানি নামে না। যারা ময়লার বেশি কাঁকড়া বেশি আসে। আবার এই দিল্লা করতে যায় না কেন সময়। সব হইতেছে গোদা কাডালি। বাইলে স্রোতের কারণে যে গিট দেওয়া টাইট হয়ে গেছে। জানলার ইন্ধন লাগে মাছ দিয়ে লাল হয়ে গেছে। জাল লাল হয়েছে। মাছ উঠে নিয়ে যায় স্রোতের অপোজিটে যায়। চেং মাছ উঠছে।